আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের যাদের একটু সাউন্ড কমের মধ্যে জেনারেটর প্রয়োজন হয়, আমাদের কাছে একটা জেনারেটর রয়েছে। এটা হচ্ছে হুন্ডা ইনভার্টার টাইপ জেনারেটর। আপনারা এই জেনারেটরটি নিতে পারেন। যাদের ফাইন্যান্সিয়াল এ কোনো সমস্যা নাই, বাজেটে কোনো সমস্যা নাই, তারা কিন্তু এই সুপার সাইলেন্ট জেনারেটরটি নিতে পারেন। এই জেনারেটরটির একদমই সাউন্ড কম। এটা হচ্ছে হুন্ডা ইনভার্টার টাইপ জেনারেটর। আপনার এই জেনারেটরটির সাউন্ড হবে আপনার ফ্যানের সাউন্ডের মতো একটু বেশি, ফ্যান থেকে একটু বেশি। মানে আপনার সাউন্ড নাই বললেই চলে আরকি। জেনারেটরে যেরকম সচরাচর সাউন্ড থাকে, এই জেনারেটরের একদমই সাউন্ড নাই বললেই চলে। আই হোপ আপনাদের যাদের সাউন্ড কমের মধ্যে জেনারেটর প্রয়োজন, সুপার সাইলেন্ট এই জেনারেটরটি আপনারা নিতে পারেন। আর অবশ্যই এই জেনারেটরটি আপনারা আমাদের কাছ থেকে ২ কিলো থেকে ৭ কিলো পর্যন্ত পেয়ে যাবেন।